আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইয়ামি ফুড ফ্যান্টাসি চ্যানেল। আজকে আমি বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন। চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3টা তেজপাতা, দারচিনি 3 টুকরা, এলাচি 2টা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করব। রসুন পেস্ট দিয়ে দিতেছি 2 টেবিল চামচ, আদা পেস্ট দিয়ে দিতেছি 1 টেবিল চামচ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে কষাবো। একটু পানি অ্যাড করতেছি, মশলাটা যেন না পুড়ে যায়। টমেটো পেস্ট দিয়ে দিলাম 3 টেবিল চামচ। নেড়ে দিতেছি ভালোভাবে। মরিচ বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আমি মরিচের গুঁড়া ইউজ করব না, এখানে মরিচ বাটাটা ইউজ করব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। মরিচ বাটাটা দেওয়াতে অনেক সুন্দর একটা কালার আসবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে একটু পানি অ্যাড করেছি, একটু সামান্য, বেশি না। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে তেল উপরে ওঠার পরে মাংসগুলি দিয়ে দিতেছি। ভালোভাবে মশলার সাথে মাংসগুলিকে কষিয়ে নেব। একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিতেছি। মাংস থেকে অনেক পানি বের হয়েছে। ভালোভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার বুটের ডাল আমি একটু লবণ দিয়ে বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছি। 50% মতো সিদ্ধ করে নিয়েছি, পুরোটা সিদ্ধ করি নাই। একটু নেড়ে ঢাকনা দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। যে যে পরিমাণ ঝোল রাখবেন ওই পরিমাণ পানি দিবেন। কারণ আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি দেখে তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই জিরার গুঁড়াটা দেওয়ার পরে মাংসটার টেস্ট অন্যরকম হবে। আমার মাংসটা মোটামুটি হয়ে গেছে। আমি এখন বাগার দিয়ে দিতেছি। একটু পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে দিলাম 3টা। বাগারটা ঢেলে দিতেছি।
একটু পাতলায় উঠাবো, তারপর ঘন হয়ে যাবে ডালের তরকারি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।